নতুন পুরনোর মধ্যে তফাৎ করে অকারণে সময় নষ্ট। ভাবো, তুমি যদি একই বছরে 50 বছর থাকতে কেমন হতো? সেই এক জামায় কাটানোর মতো দুর্গন্ধময়, অথবা এক জায়গায় দীর্ঘক্ষণ বসে থাকার মতো ভীষণ বিরক্তিকর। পুরনো সব কিছুই বাতিল হয়ে যাওয়া একটা চেক, যার কোনো অস্তিত্ব নেই। গা হিম করা ট্রেন দুর্ঘটনা হোক অথবা অভয়া, সবগুলোই এখন শুধু অতীত। কেউ কাঁদছে আত্মীয় হারিয়ে, কেউ একমাত্র অবলম্বন হারিয়ে। তার থেকেও গোপনে টুকরে টুকরে কাঁদছি আমি, তোমাদের পুরনো বছর। যত এগিয়ে আসছে আমার যাওয়ার দিন, তত ভাবছি কেন এমন হলো। এসেছিলাম অনেক অনেক আশা নিয়ে, তাহলে এই যন্ত্রণা, এই শোকের পেছনে নিজেকেই দোষী মনে হচ্ছে বারে বারে। নতুন বছর কাঁধে হাত রেখে বলে, দুঃখ করিস না দাদা, সময় তো জানিস আমাদের প্রতিদ্বন্দ্বী। সে সব সময় নিজের ক্ষমতার দম্ভ দেখিয়ে যায়, কখনো ভালো তো কখনো ভীষণ ভীষণ ভয়ঙ্কর। আর সর্ববুদ্ধি সম্পন্ন মানুষ আমাদের উপরই তার দায়ভার দেয়। তোমার যাওয়া আর আমার আশার মধ্যে একটাই উদ্দেশ্য, আবার সমস্ত ভুলগুলো সংশোধন করে নতুন করে আরও একবার চলার সুযোগ করে দেওয়া মাটির পৃথিবীকে। ওরা কিছু ভুলে যাবে, কিছু মনের মণিকোঠায় জীবন্ত রাখবে। শুধু তুমি আমি এমনিই আসবো যাব, পুরনো নতুন দুই ভাই হয়ে, যুগের পর যুগ, যুগের পর যুগ। ঠিক যতদিন এই পৃথিবী নামক গ্রহটির অস্তিত্ব থাকবে, শুধু তুমি আমি এমনিই আসবো যাব, শুধু তুমি আমি এমনিই আসবো যাব। নমস্কার, পাঠ করলাম মৌসুমী সেন চৌধুরীর লেখা কবিতা পুরনো নতুন। কণ্ঠে আমি পম্পা কুণ্ডু।